বোঝা যাবে। আমি জানি লাইভ প্ল্যান্ট অ্যাড করা অনেক কাজ, এগুলো সিমের জন্য অনেক ভালো, বাট আমি আপাতত এরকমই রাখবো আমার সেট আপটা, পরে দেখা যাবে। তো আমার যত মনে হয় এখানে আরেকটা একটু ছোট্ট একটা ডিটেলিং করা উচিত। ছোট্ট ডিটেলিংটার জন্য আমি এখানে আরেকটা গাছ দিয়ে দিলাম, আর এখানে একটা প্লান্ট, ছোট্ট একটা প্লান্ট। বাকি এতটুকুই রইল। এখন আমি রিলিজ করবো আমার ছোট্ট ছোট্ট এই মাছগুলোকে। চলো ওদেরকে একটা নতুন জীবন দেওয়া যাক, এই ছোট্ট প্ল্যান্টে একটা ছোট্ট জীবন ওদেরকে দেওয়া যাক। চলো, এতে কিন্তু আমার এই গাপ্পিটা অনেকই হ্যাপি হয়েছে। আমি ওদেরকে অ্যানিমেশন করে ফেলছি। ভাই আমার এই চিংড়িটা না অনেক তুরতুর করে, তো আমার এই গাপ্পিটারে ধরতে অনেক কষ্ট হইতেছে। দুইটা গাপ্পি দিয়ে দিছি, আর বাকি আছে একটা শিম, যে শিমটা অনেক চতুর, এই শিমটারে ধরা অনেক হার্ড। সো আমি লাস্ট একটা ট্রাই করব, যদি না হয় তাহলে আমি ডাইরেক্ট পানিতে। আরে জাম্পটি আইসা বলছে। সো আমার সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। সেট আপটা হয়ে গেল। কমপ্লিট হয়ে গেল। এই যে হলো ছোট্ট একটা বড় গাপ্পি। আমার শিমগুলো কিন্তু হাইডিং প্লেস পেয়ে গেছে, আমার শিমগুলো কিন্তু এখন অনেক অ্যাক্টিভ। আমার একটা শিম হাইডিং প্লেস পেয়ে গেছে। সো এখন আমি এই এয়ার পাম্পটা দিয়ে দিব, তারপরে আমার সব কমপ্লিট হয়ে যাবে। চলো এয়ার পাম্পটা অ্যাড করা যাক এখানে। এয়ার পাম্পটা অ্যাড করে দিলাম, কমপ্লিট এয়ার পাম্প। এবার চলো এয়ার পাম্পটা